শ্রীরাম প্রভৃতির জন্ম ও শ্রীরামের সীতা সহ বিবাহ। সূর্যবংশে মহারাজ দশরথ নামে পুত্র হেতু করিলেন যোগ্য পরিশ্রমে। পূর্বেতে আছিল তার অনেক সুকর্ম, এই তার বংশে হরি লইলেন জন্ম। ত্রিভুবনে অবতীর্ণ দেব দুঃখ অন্ত, বিধি বাক্যে নিজ তক্তে করিতে শাপান্ত। এতেক চিন্তিয়া মনে প্রভু ভগবান, চারি অংশে নিল জন্ম করিয়া বিধান। যথায় নৃপতি যজ্ঞ করে আনন্দেতে, অকস্মাৎ চরু উঠে যজ্ঞ কুণ্ড হইতে। যজ্ঞ পূর্ণ করে রাজা কার্যসিদ্ধি জানি, চরু লয়ে গেল যথা আছে দুই রানী। আনন্দে কহেন গিয়া দোহা কার আগে, এই চরু খাও দোহে তুল্য রূপ ভাগে। নৃপতির মুখেতে শুনিয়া এই বাণী, সেই চরু আনন্দে নিলেন দুই রানী। সুমিত্রা নামেতে তার তৃতীয় মহিষী, আইল দোহার কাছে পুত্র অভিলাষী। অর্ধ অর্ধ করিয়া খাইতে দুই জনে, হেন কালে সুমিত্রাকে দেখি বিদ্যমানে। পুনর্বার করিলেন অর্ধ অর্ধ ভাগে, স্নেহ করি দিল দোহে সুমিত্রার আগে। কৌশল্যা কইকেয়ী তবে সুমিত্রাকে কয়, অবশ্য হইবে তব যুগল তনয়। দুই পুত্র হয় যেন দোহে অনুগত, তিনজনে প্রসঙ্গ হইল এই মতো। অমনি খাইল চরু আনন্দিত মনে, যথাকালে গর্ভবতী হইল তিনজনে। সিংহাসনে তুষ্ট মনে বসি নৃপমণি, একে একে প্রসব হইল তিন রানী। কৌশল্যার গর্ভে জন্ম নিলেন শ্রীরাম, পূর্ণ অবতার মূর্তি দুর্বাদল শ্যাম। দ্বিতীয় কৈকেয়ী গর্ভে জন্মিল ভরত, এ তিন ভুবনে যার অতুল মহত্ব। লক্ষণ নামেতে জ্যেষ্ঠ সুমিত্রার সুত, দ্বিতীয় শত্রুঘ্ন সর্বলক্ষণ সংযুত। হেন মতে হইল বিষ্ণুর অবতার, উল্লসিত অবনী আনন্দ সবাকার। দিনে দিনে বাড়িলেক যেন শশধর, অস্ত্র শস্ত্র বিশারদ দেখিতে সুন্দর। মিথিলার ঈশ্বর জনক নাম ঋষি, বহুদিন লাঙ্গলেতে যজ্ঞভূমি চষি। তথায় জন্মিল লক্ষ্মী অজনী সম্ভবা, পাইল লাঙ্গল মুখে পরম দুর্লভা। জন্ম অনুরূপ নাম রাখিলেন সীতা, কন্যার পালনে রানী রহিলা সুস্থিতা। এদিকে কারণ জানি যাবতীয় বেদে, সঙ্গপনে শিব ধনু রাখিলেন সবে। জনকেরে কহিল অমরগণ ডাকি, লক্ষ্মীর সমান নেই তোমার জানকী। দুর্জয় ধনুক ভাঙ্গিবেক যে জন, তাহারে জানকী দিবে করো এই পণ। এই রূপে রাজ ঋষি প্রতিজ্ঞা করিল, পত্র দিয়া পৃথিবীর নৃপতি আনিল। ধনুক দেখিয়া সবে ডরে পলাইল, দুই চারি পরা ভাবে কেহ না আইল। যে রূপে বিবাহ করিলেন রঘুবীর, শুনহ পূর্বের কথা রাজা যুধিষ্ঠির। রাবণের অনুচর রাক্ষস রাক্ষসী, যজ্ঞ আরম্ভিলে মুনি নষ্ট করে আসি। যজ্ঞ রক্ষা কারণ বিধান করি মনে, বিশ্বামিত্র মুনি গেল দশরথ স্থানে। মুনি দেখি পূজি রাজা আনন্দিত মন, জিজ্ঞাসিল এ স্থানে কি হেতু আগমন। মুনি বলিলেন যজ্ঞ নাশে নিশাচরে, শ্রীরাম লক্ষণে দেহ যজ্ঞ রাখিবারে। শুনি রাজা বিচারিল পাছে দেন শাপ, শ্রীরাম লক্ষণ গেলে হইবে সন্তাপ। দুই মতে বিপরীত বুঝিয়া রাজন, শ্রীরাম লক্ষণে করিলেন সমর্পণ। দোহা সঙ্গে করি মুনি যান হরষিতে, হেন কালে তারকা শহীদ দেখা পথে। যেমন উদয় ঘোর কাদম্বিনী মাল, গলে মুন্ড মালা পরিধান বাকছাল। দেখিয়া রাক্ষসী মূর্তি ভীত মহারিষি, নির্ভয় করিয়া রাম মারেন রাক্ষসী। তবে দোহে লয়ে গেল যজ্ঞের সদন, শ্রীরামেরে কহিল সকল বিবরণ। শুনো রাম, সর্বদা না থাকে হেথা দুষ্ট, আরম্ভ করিলে যজ্ঞ আসি করে নষ্ট। যজ্ঞ ধূম দেখিলে করো রক্ত বৃষ্টি, কোথায় থাকো কারো নাহি চলে দৃষ্টি। শ্রীরাম কহেন সবে হইয়া নির্ভয় যজ্ঞ করো, আসুক রাক্ষস দুরাশয়।
এতক শুনিয়া মুনিগণ মহা সুখে আরম্ভ করিল যজ্ঞ মনের কৌতুকে। হেন কালে গগনে দেখিয়া ধূমচয় আইল মারিচ দুষ্ট জানিয়া সময়। মেঘেতে আচ্ছন্ন করিল রাক্ষসের মায়া যজ্ঞ ভূমে আসিয়া লাগিল তার ছায়া। দেখিয়া সকল মুনি শ্রীরামের কয় ওই দেখো আইল যে রাক্ষস দুরাশয়। কোদণ্ড পণ্ডিত রাম দেখিয়া নয়নে জুড়েন ঐশিক বান ধনুকের গুণে। মহা শব্দ করি বান অগ্নিহেন জলে গর্জিয়া উঠিল বান গগন মণ্ডলে। পলাইল নিশাচর রণে করি শঙ্কা লুকাইয়া রহে ত্রাসে প্রবেশিয়া লঙ্কা। নিরাপদে যজ্ঞ করে যত মুনিগণে আশীর্বাদ করিল শ্রীরাম লক্ষণে। যজ্ঞ সঙ্গে বিশ্বামিত্র আনন্দিত মন শ্রীরাম লক্ষণে নিয়া করিল গমন। শ্রীরামে কহিলা পথে ধনুকের কথা শুনিয়া বলেন রাম চলো যাই তথা। হেন মতে সঙ্গে করি দুই সহোদরে উত্তরিল মহামুনি মিথিলা নগরে। দেখিয়া জনক কইল বহু সমাদর শ্যাম মূর্তি দেখি রামে দুঃখিত অন্তর। গুপ্তে বিশ্বামিত্রে রাজা কহে কোন ক্রমে আমার বাসনা হয় কন্যা দেই রামে। রূপ দেখি কন্যা দান করিল বিশেষে উভয়ত কলঙ্ক রটিবে সর্বদেশে। বলিলেক জনক বরের রূপ দেখি প্রতিজ্ঞা লঙ্ঘিয়া দান করিল জানকী। সূর্য বংশে জন্ম দশরথের নন্দন বিবাহ করিবে রাম না সাধিয়া পণ। নিদারুণ পণে আমি না দেখি উপায় কহ মুনি কি কর্ম করিব হায় হায়। বিচার করিলা দেখি মানিয়া বিস্ময় পুলিশ সমান এই ধনুক দুর্জয়। মধুর কোমল মূর্তি শ্রী রঘুনন্দন হায় বিধি কইল পিতা নিদারুণ পণ। অন্য অন্য পরস্পরে কথোপকথন এই মত হরিষ বিষাদে সর্বজন। বিশ্বামিত্র মুখে রাম হয়ে অবগত ভাঙ্গিবারে ধনুক হইলেন উদ্যত। দৃঢ় করি কাঁকালি বাঁধিয়া বস্ত্র শাড়ি ধনুক তুলেন রাম বাম হাতে করি। হেন কালে জোড়ো করে ঠাকুর লক্ষণ সমাদরে বন্দিলেন যত দেবগণ। বাসুকিরে বলিলা ক্ষণে হও স্থির যাবৎ ধনুকে গুণ দেন রঘুবীর। শুনহ সকল নাগ অষ্টকুলা চলে সাবধানে ধরিবা পৃথিবী পাছে টলে। লক্ষণ কহিল রামে করি জোর হাত শীঘ্র গতি ধনুক ভাঙ্গহ রঘুনাথ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে করিয়া প্রণাম দেবগণে বন্দিলেন আপনি শ্রীরাম। মুনিগণে প্রণমিয়া দেব ঋষিকেশে নোঙাইয়া ধনুর গুণ দেন অনায়াসে। পুনর্বার টঙ্কারিয়া দিতে মাত্র টান মধ্যখানে ভাঙ্গিয়া হইল দুই খান। শত বজ্রাঘাত যিনি মহাশব্দ হইল থাকুক অন্যের কার্য বাসুকি টলিল। সেই শব্দ শুনিয়া লঙ্কার দশানন বলিল আমারে এই করিবে নিধন। এই মতে ধনুক ভাঙ্গেন রঘুবীর মিথিলা নগর হইল আনন্দ মন্দির। যুধিষ্ঠির বলিলেন এ বড় বিস্ময় পূর্ণ অবতার বিষ্ণু রাম মহাশয়। আপনাকে প্রণাম করেন কি কারণ কৃপা করি কর মুনি সন্দেহ ভঞ্জন। হিরণ্যকশিপু দৈত্য বোধি নারায়ণ নৃসিংহ বিরাট মূর্তি হলেন যখন। তাহার চিৎকার শব্দ শুনিয়া নির্ঘাত ব্রাহ্মণী গর্ভিণী তার হইল গর্ভপাত। শাপ দিল মহামুনি পেয়ে দুঃখ ভার যেই জন করিল এতেক অহংকার। আপনারে না জানে সে অন্য অবতারে বল বুদ্ধি বিক্রম সে সকল পাশরে। ব্রাহ্মণের শাপ সে অন্যথা নহে প্রভু ব্রহ্মপদাঘাত বুকে ধরিলেন প্রভু। আপনারে বিস্মৃত হইল সে কারণ ব্রহ্মার বিধানে পূর্বে রাবণ নিধন। সে কারণে হইল প্রভু মনুষ্য শরীর পূর্বের বৃত্তান্ত এই রাজা যুধিষ্ঠির। দুর্জয় ধনুক যদি ভাঙিলেন রাম জনক রাজার হইল পূর্ণ মনস্কাম। সীতা সম্প্রদান হেতু বিচারেন মনে
শুনিয়া কহেন রাম জনকের স্থানে, অযোধ্যা নগরে দূত পাঠাও রাজন, পিতাকে জানাও অগ্রে আমার মনন। শহীদ আসিবে আর ভাই দুইজন, বিবাহ করিব তবে এই নিরূপণ। শ্রুতিমাত্র জনক পাঠায় দূত গণে, কহিল সকল কথা নৃপতির স্থানে। শুনিয়া হইলেন রাজা আনন্দে পূরিত, দুই পুত্র সহ রাজা আইল তরিত। মহাকোলাহল শব্দ চতুরঙ্গ দলে, বেষ্টিত হইয়া রাজা মহাকুতূহলে। মিথিলা নগরে আইলেন দশরথ, অগ্রসরী জনক আইলা কত পথ। সমাদরে লইয়া করিল বহুমান, শুভক্ষণে রামে সীতা কইল সম্প্রদান। সীতানুজ কন্যা ছিল পরমা রূপসী, লক্ষণে প্রদান কইল সুখে রাজ ঋষি। জনকের সহোদর কুশধ্বজ নাম, দুই কন্যা ছিল তার রূপে অনুপম। ভরত শত্রুঘ্নে দোহে করাইল বিভা, বৈকুণ্ঠ চিনিয়া হইল মিথিলার শোভা। চারি ভাইয়ে কইল তবে চারি কন্যা দান, কৌতুক যৌতুক দিল নাহি পরিমাণ। দশরথ ভূপতিরে পুজিলা বিশেষে, আনন্দ বিধানে রাজা যান নিজ দেশে। মুনিগণে প্রণাম করিল সর্বজন, আশীর্বাদ করি সবে করিল গমন। শীঘ্র গতি যায় রাজা উঠি নিজ রথে, হেন কালে ভৃগুরাম আগুলিল পথে। দুর্জয় শরীর তার দেখি লাগে ভয়, গভীর গর্জন ক্রোধে রঘুবীরে কয়। আরে দুগ্ধপোষ্য রাম রণে তোর আশা, মম নাম ধরো তুমি এতে কো ভরসা। ক্ষত্রকুলান্তক আমি সর্বলোকে জানে, সেই কথা পরীক্ষা করিব বিদ্যমানে। তোরে না করিলে বধ লুপ্ত হয় নাম, পৃথিবীর মধ্যে যেন থাকে এক রাম। হরের ধনুক ভাঙ্গি হইলি বলবান, জীর্ণ ধনু ভাঙ্গিয়াছ কি তার বাখান। দশরথ নৃপতি পাইল বড় ভয়, কর জোরে কইল স্তুতি অনেক বিনয়। না জানিয়া কইল কর্ম হইয়া অজ্ঞান, সেবক বলিয়া আমার দেহ পুত্র দান। পিতৃ দুঃখ দেখি তবে রাম মহোদয়, হাসিয়া কহেন পিতা না করিও ভয়। তবে রাম ডাকিয়া বলেন ভৃগু রামে, কি হেতু তোমার দুঃখ হইল মম নামে। যাও বিপ্র তেজ আজি পূর্ব অহংকার, অবদ্ধ ব্রাহ্মণ বলি পাইলে নিস্তার। নহে তো এতেক দুঃখ সহে কার প্রাণে, দহন করিব ক্ষিতি আমি এক বাণে। এত শুনি ভৃগুরাম ধনু লয়ে হাতে, ক্রোধ ভরে বাড়াইয়া দিল রঘুনাথে। বিষ্ণু তেজ ছিল ভৃগুরামের শরীরে, ধনুক সহিত প্রবেশিল রঘুবীরে। তবে রাম গুণ দিয়া জুড়ি দিব্য স্বর, হাসিয়া কহিল পরে শুনো দ্বিজবর। অবদ্ধ ব্রাহ্মণ তুমি বৃথা নহে বান, শীঘ্র কহ তোমার রধিব কোন স্থান। হত বুদ্ধি হয়ে তবে কহিল ভার্গব, না জানিয়া করি দোষ ক্ষমা করো সব। তবে রাম সর্বপথ করিলেন রোধ, দেখিয়া সকলে করে চমৎকার বোধ। বিনয় করিয়া ভৃগুরাম গেল বনে, দশরথ রাজা গেল আপন ভবনে। বিবাহ করিয়া যান চারি সহোদর, আনন্দ মন্দির হইল অযোধ্যা নগর। শাস্ত্র পাঠ নিমিত্ত ভরত মহাশয়, শত্রুঘ্ন সহিত গেল মাতা মহালয়। এই রূপে নিয়মিত কতকাল গেল, রাজ্য দিতে রঘুনাথে রাজা বিচারিল। পাত্র মিত্র ডাকিয়া কহিল সমাচার, অধিবাস করো রামে দিব রাজ্যভার। দাসী মুখে শুনিয়া কইকেয়ী এই কথা, অভিমানে রহিলেন ভরতের মাতা। রজনীতে দশরথ গেল তার স্থানে, দেখিল কইকেয়ী রানী মহা অভিমানে। অনেক সাধিতে রাজা শেষে কহে বাণী, পাশরিলা মহারাজ পূর্বের কাহিনী। দুই বর দিতে মোরে কইলে অঙ্গীকার, সেই বর দিয়া আজি সত্য হও পার। রাজা বলে প্রাণ প্রিয়ে এই কোন দায়, অবিলম্বে বর লহ দিব সর্বদায়। কইকেয়ী বলিল নাথ এই এক বর, ভরতেরে করিবা রাজ্যের দণ্ডধর। দ্বিতীয় করহ পূর্ণ এই অভিলাষ, 14 বৎসর রামের বনবাস।
শুনিয়া এতে রাজা কৈকেয়ীর বাণী, মূর্ছিত হইয়া শোকে পড়িল ধরণী। চৈতন্য পাইয়া রাজা উঠি ততক্ষণে, কৈকেয়ীরে গালি দিল অতি দুঃখ মনে। তবে রাম শুনিয়া এসব সমাচার, পালিতে পিতার সত্য করি অঙ্গীকার। তথা না পাইয়া কিছু পিতার উত্তর, বিদায় হইতে যান মায়ের গোচর। শ্রীরামের বনবাস শুনি এই বাণী, শোকাকুলা অজ্ঞান হইয়া কান্দে রানী। বহুবিধ বিলাপ করিয়া কইল মানা, মধুর বচনে রাম করিল সান্ত্বনা। পিতৃসত্য পালিবারে চলিলেন বন, সংহতি চলিল সীতা অনুজ লক্ষণ।